বাচ্চা মুরগিটির কর্মকাণ্ড দেখুন। সে হয়তো জীবন নিয়ে অতিষ্ঠ হয়ে গেছিল, যার জন্য সে কুকুরটির মুখের ভিতরেই ঢুকে যায়। বাচ্চারা খেলতে গিয়ে অনেক কিছু নষ্ট করে দেয়। এখানে একটি বাচ্চা কুকুর মালিকের ইলেকট্রিক বোর্ড নষ্ট করে দিয়েছিল, যা দেখে মালিক বাচ্চা কুকুরটিকে রিমান্ডে নেয় এবং যখনই মারতে যায় তখনই মা কুকুরটি বাধা দেয় এবং হাত দিয়ে বাচ্চাটাকে ডেকে নিয়েছিল। কুকুর কিভাবে মালিককে সহযোগিতা করছে তা এখানেই দেখুন। যখনই মালিক একটি নমুনা দেখাই দেয় তখনই কুকুর একটি সিগারেটের প্যাকেট নিয়ে আসে, তারপর অন্য একটি নমুনা দেখিয়ে দিলে সে একটি লাইটার নিয়ে আসে, আরো একটি নমুনা দেখিয়ে দিলে সে একটি কুকের বোতল নিয়ে আসে। চলে যাবার নমুনা তাকে দেখালে সে দরজা বন্ধ করে চলে যায়। এখানে সবজি বিক্রেতা কুকুরকেই দেখুন। একটি মহিলা এসে সবজি কিনে ভুলে তার ব্যাগ রেখে চলে যায়। কুকুরটি বুঝতে পেরে ব্যক্তি দিতে যায়, সেটা দেখে মহিলা অনেক খুশি হয়ে যায়। এই ক্লিপে একটি লোক যাওয়ার সময় তার কারের সামনে দুইটি খরগোশ দেখতে পায়। খরগোশ দুইটি তার পরোয়া না করেই মারামারি করতে থাকে। কুকুর সব সময় গর্জন দিয়ে অপরকে ভয় পাওয়ানোর চেষ্টা করে। এখানে একটি ছাগলকে গর্জন দিয়ে ভয় দেখাচ্ছিল। ছাগলটির মেজাজ গরম হয়ে যায়। ছাগল একটি কিক দিয়ে বুঝিয়ে দিল সব ছাগল এক নয়। সন্তানের জন্য মা মহান একজন। এখানেই বিড়ালটি তার প্রমাণ দিয়ে দিল। মাকে ভালোবাসলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন। কখনো কখনো বিড়ালের মধ্যে মায়া মমতা দেখতে পাওয়া যায়। এখানে একটি বিড়াল তার মালিককে হারিয়ে ফেললেও তাকে বলতে পারেনি। এমন কিছু কুকুর রয়েছে যারা বিড়াল দেখলে শত হাত দূরে থাকে। এমনই একটি কুকুর বিড়াল দেখে থমকে দাঁড়িয়ে যায় এবং সে অন্য রাস্তা ধরে হাঁটতে থাকে। এই টিকটকার কুকুরটিকে দেখুন, সে নিজেকে ভাইরাল করতে সে নিজেই টিকটক ভিডিও করছে। এমন মজার ভিডিও আরো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকুন।